দর্শক, আমরা সমতল পথে মাত্র 20 কেজি ওজনের একটি বোঝা নিয়ে 10 মিনিট হাঁটতে হাঁপিয়ে পড়ি। কিন্তু দেখুন, একজন বয়স্ক মানুষ যার বয়স 80 ঊর্ধ্ব 1 মণ ওজনের একটি বস্তা রশি দিয়ে মাথার সাথে ঝুলিয়ে কিভাবে পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু পথে 4 থেকে 4.5 কিলোমিটার দূর পর্যন্ত বয়ে যাচ্ছেন। আসলে সমতলের মানুষের জন্য এটা অসম্ভব। সমতলের মানুষের জন্য এটা অসম্ভব হলেও পাহাড়িদের কাছে খুবই সামান্য ব্যাপার।